বন্ধুরা আমাদের একটা ডক্ট্রিন আছে, ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ। আমাদের রোগ নয় রোগীরই চিকিৎসা করতে হবে। আমার এই বৌদি আসছিল অনেকগুলো সমস্যা নিয়ে, সে এখন 80% ভালো আছে, তার মুখের থেকে আমরা শুনবো। সে অনেক সম্মানী ব্যক্তি, তার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনারা দেখে আসবেন। তাকে তখন আমি দিয়েছিলাম বন্ধুরা রিউম্যাক্স, এই রিউম্যাক্স 0/1 0/2 দিয়েছিলাম। 3 জানুয়ারিতে আপনারা দেখে আসবেন। আর আজকে হচ্ছে আপনার 30 জানুয়ারি 2024, মানে 27 দিন ওষুধ খেয়েছে সে। তো আমার খুলনা চেম্বারের রোগী উনি, ওনাকে আজকে আমি লাইকোপোডিয়াম 0/1 0/2 দিলাম। বন্ধুরা কেন দিয়েছি ব্যাখ্যাটি আমি শর্টে করব, কিন্তু আমার বৌদির সাথে কথা বলি। বৌদি, আপনি কি কি সমস্যা নিয়ে আমার এখানে আসছিলেন বৌদি? কোল্ড, অ্যালার্জি, নাকে পলিপাস, কাশি কাশি এবং নাকের ভিতরে ময়লা থাকতো। নাকের ভিতরে ময়লা থাকতো। আর হেসে হতো প্রচুর, না হেসে হতো না? হেক্সি হতো প্রচুর হেসে হতো। আচ্ছা, এবং আপনার শ্বাসকষ্ট ছিল? শ্বাসকষ্ট ছিল। আচ্ছা, এই 27 দিন বা 1 মাস ওষুধ খেয়ে আপনি কত পার্সেন্ট ভালো আছেন? 80% ভালো আছে। ভালো আছেন সত্যি তো? আচ্ছা, এই ভালো আছেন এই কথা বলানোর জন্য আপনাকে কি মিষ্টি খাওয়াইছি? না, এমনিতেই আপনি খুব ভালো হয়েছেন তাই বললেন, তাই তো বৌদি? আচ্ছা, আপনি কি চান আমার এই জনসাধারণ যারা আমাকে দেখে এবং যারা আমার জুনিয়র ভাই বোনেরা আমাকে দেখে আমার থেকে বিভিন্ন কেস শেখে, তারা যদি এটা দেখে শেখে, আপনার কোনো সমস্যা আছে বৌদি? না, সমস্যা নেই তো? তারা দেখে শিখুক, তাই তো? তো বন্ধুরা, আমার বৌদি এসে আমাকে একটা ইন্ডিকেট করেছে, সেটা হচ্ছে যে স্যার আমি ওষুধ খেয়ে ফেলে দিব কেন, এত দামি ওষুধ আমি ওষুধটা খেয়ে ফেলে দিব কেন, সে কথাটা ইনডাইরেক্ট বলেছে। এই একটা কথাকে ইন্ডিকেট করে আমি লাইকোপোডিয়ামের আমি সমস্ত প্রশ্ন করেছি। তো সেই প্রশ্ন করার পরে মোটামুটি আমার দিদিভাইকে আমি ধরেছি যে ইনি লাইকোপোডিয়ামের রোগী। তো এই একটা কথাকে ইন্ডিকেট করে আমি ওনার টোটাল কেস নিলাম, নেওয়ার পরে লাইকোপোডিয়ামে আসলো। পাশে আছে, আমি দেখাচ্ছি না, এক ডাক্তার ভাই আছে। তো ডাক্তার ভাইকে বললাম, ডাক্তার ভাই প্রথমে লাইকোপোডিয়াম বললো, কিন্তু আরও প্রশ্ন করার পরে সে বলে যে পালসেটিলা। আসলে আমাদের প্রচণ্ড পড়াশোনা যদি আমরা করি এবং প্রচণ্ড জানি এবং অত্যাধিক ক্লিনিক্যাল যেসব ডাক্তাররা প্র্যাকটিস করতেছে তাদের কাছে যে যদি আমরা শিখি, আমি আশা করি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ভালো দক্ষ চিকিৎসকের মাধ্যমে যে কোনো রোগ আরোগ্য হতে বাধ্য, যদি সেটা আরোগ্যের পর্যায়ে থাকে। তো বৌদি, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।